Dear learners, welcome to Rajshahi Divisional Online School. How are you, my dear every learners? I hope you are okay. Okay, my dear learners, I am your Rafia ma'am with you. And you know, I am also a YouTuber. And YouTuber of English with Rafia ma'am. Yes. Okay, my dear learners. At first, please tell me, is everything okay? Can you see me or can you hear me? Is it visible? Okay, my dear learners, please tell me. And if everything is okay, then we will start our class, okay? And if everything okay, please share this video with your friends. So that your every friends can get the opportunity to enjoy our class. Okay, anyone tell me, is everything okay? Okay, yes, I see. Everything is okay. So now we can start our class. Okay, learners, before going to our class, again I am telling you, please share this video with your friends. So that your every friends can participate in our class, okay? My dear every learners, at first I want to show you some things. Okay, look at the whiteboard very attentively. And what can you see here? Can you see? Yes, there is one apple, some grapes and one strawberry. That means, I want to mean you, they are fruits. Aren't they? Yes, ma'am, of course. They are fruits. Okay, again I want to tell. It is a marker pen, isn't it? Then you will tell, yes, ma'am, it is a marker pen. So, learners, can you guess what may be our today's topic? Yes, of course. Actually, our today's topic is about tag question. And this is for class 9-10. Okay, learners? And this is very, very easy and interesting. Okay? Okay, my dear learners. There are some, that means many rules for tag questions. And in our today's class, that means in class part 1, I will teach you just something, and then with this thing we will elaborate our class, okay? And one by one in our next class you will enjoy the rest of our parts, okay? So my dear every learners, when you are going to make tag question, then you have to remember some things. Okay, this is about actually tag question. That means you will keep it mind here. It is add question. Okay, what actually this is add question. Okay, learners, what do you mean by add? That means join. You have to join question. But how? Okay. Okay, I am telling you. Again, I am telling you. It is a marker pen. Okay, learners, you can see this. Actually, it is a marker pen. Then, I want to ask you, isn't it? That means, if the statement is affirmative, then you have to give the answer here negative. Isn't it? Then you will give one interrogation mark. And if your statement is negative, then you have to answer here in affirmative. That means very cross.
you will again remember here cross contradiction. If it is affirmative, you will answer it in negative. If it is negative, you will answer it affirmative. Okay, learners? Okay, for your better understanding, I am telling something in Bangla. So please, before hearing in Bangla, share this video with your friends so that your every friends can be benefited from our class. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে ট্যাগ কোয়েশ্চেন হচ্ছে তোমাকে এখানে বলা হয়েছে অ্যাড কোয়েশ্চেন, মানে একটা প্রশ্ন জুড়ে দেওয়া। আমরা জানি যে ট্যাগ মানে কি জুড়ে দেওয়া, তাই না? এখন তোমাকে বলা হলো, আমি তোমাকে কি বললাম প্রথমে, দেখো যে এগুলো হচ্ছে কি ফল, এই ফল না গো? হ্যাঁ ম্যাম, ফল। তার মানে কি হচ্ছে, তোমাকে একটা প্রশ্ন করে উত্তর পাবো আমরা। উত্তরটা তোমার ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, সেটা ফ্যাক্ট না। আমি তোমাকে কোনো একটা প্রশ্ন করবো করে উত্তর পাবো, সেটাই হচ্ছে ট্যাগ কোশ্চেন, তাই না? এখন তোমাকে বলা হলো, এই শিক্ষার্থীরা যাও দরজাটা বন্ধ করো তো, দিয়ে বলবো এই করবা না, তোমরা কি বলবা? হ্যাঁ ম্যাম করবো, অথবা করবো না। তোমাকে আমি বলবো, এ আমাকে একটা পেন দাও তো, দিবা না? তখন তুমি হ্যাঁ ম্যাম দিব। আবার তোমার যদি মনে হয় যে না দিবা না, তাহলে দিবা না, তাই না? তার মানে আমি একটা প্রশ্ন করে কিন্তু কিছু একটা উত্তর পাচ্ছি, তুমি বলছো হ্যাঁ দিব অথবা দিব না। তেমনই দেখো যে ইট ইজ আ মার্কার পেন, এ এটি একটা মার্কার পেন, ইজেন্ট ইট, তাই নয় কি? হ্যাঁ তাই তো, এটা মার্কার পেন। এই যে শিখাচ্ছি বন্ধুরা, তারপর আমি তোমাদের কী বললাম যে এই স্টেটমেন্টটা যদি তোমার পজিটিভ সেন্স প্রকাশ করে, তার মানে অ্যাফার্মেটিভ হয়, তাহলে তোমাকে উত্তর করতে হবে কিসে, নেগেটিভে। আর যদি এখানে নেগেটিভ হয়, তাহলে উত্তর করবা তুমি অ্যাফার্মেটিভ, তার মানে পজিটিভ সেন্স কাজ করতে হবে, তাই না? এবার বিষয় হচ্ছে যে তুমি আসলে উত্তরটা কেমন করে করবা। তোমাকে পরীক্ষার কোয়েশ্চেনে কী আসবে, তোমাকে কিন্তু এই যে এতটুকু আসবে, মনে করো তোমার যে নাম্বার ওয়ানে আসলো যে ইট ইজ আ মার্কার পেন, দিয়ে আর কিছু থাকবে না। তখন তুমি কী করবা, আবারও তোমার অ্যান্সার স্ক্রিপ্টে তুমি এ লাইনটা পুরোটা লিখবা, লিখে একটা কমা দিবা। কমা দিয়ে তুমি যে উত্তরের নিচে যে দাগ দিয়েছো সেটা না দিলে কোনো ব্যাপার না, কিন্তু বলা হচ্ছে এখানে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে এটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, মানে তোমাকে একটা প্রশ্ন জুড়ে দিতে হচ্ছে, তাই না? তাহলে তুমি যদি প্রশ্ন জুড়ে দাও, তাহলে কী করবা, তুমি অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন দিবা। জিজ্ঞাসা চিহ্ন ছাড়া কি প্রশ্ন হয়? তুমি যদি সব ঠিক আছে, তুমি যদি এই যে ইন্টারোগেশনের যে মার্কটা আছে তুমি যদি এটা না দাও, তাহলে তোমার নাম্বার এখানে চলে আসবে জিরো, সব ঠিক আছে, কিন্তু ইন্টারোগেশন মার্ক না দিলে নাম্বার জিরো, এটুকু কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে যে তুমি কীভাবে ইজেন্ট ইট পাইলা, এটা হচ্ছে একটা ফ্যাক্ট, তাই না? ওকে মাই ডিয়ার লার্নার্স, এগেইন অ্যাটেনশন টু মি, ইফ ইউ সি এনি নাউন হিয়ার, দেন ইউ হ্যাভ টু মেক হিয়ার ইউর অ্যান্সার ইন প্রোনাউন, অ্যান্ড ইফ ইউ সি হিয়ার এনি প্রোনাউন, দেন দিস ইজ ভেরি ইজি ফর ইউ, অ্যান্ড দ্যাট মিনস অলওয়েজ ইউ উইল গিভ প্রোনাউন হিয়ার, দ্য অ্যান্সার উইল বি ইন প্রোনাউন ফর্ম, অ্যান্ড ইফ দেয়ার ইজ এনি অক্সিলারি ভার্ব অর মোডাল ভার্ব, দ্যাট মিনস দ্য ভার্ব হুইচ হেল্পস ইউ, দ্যাট মিনস auxiliary verb or modal verb, then you will use that auxiliary or modal verb. And if you do not have any modal verb, then what you will do? You have to learn some verb. And in today's class, basically, we will see that. শিখাচ্ছি বন্ধুরা, যদি তোমাদের এখানে কোনো সাহায্যকারী verb, তার মানে এটা auxiliary হতে পারে, মডেল হতে পারে, যে কোনো সাহায্যকারী ভার্ব থাকলে তোমরা কিন্তু সেটা ইউজ করবা। আর যদি না থাকে তাহলে কী করবা, তাহলে এই যে আমাদের সিস্টেম আছে, আমাদের নিজের না থাকলে আমরা অন্যের থেকে ধার নিব, তাই না? কিন্তু কীভাবে, চলো আমরা ক্লাসটায় দেখে নিই। আচ্ছা দেখো যে ইট ইজ আ মার্কার পেন, এখানে মেইন ভার্ব কোনটা বলো তো? এখানে কিন্তু মেইন ভার্ব হচ্ছে ইজ, তাহলে তো আমরা এখানে কোনো সাহায্যকারী ভার্ব পাইনি। তাহলে আমার নিজের না থাকলে আমরা কী জানি, অন্যের কাছ থেকে নিতে হবে, তাই না? তোমাকে তোমার সময়টা চালিয়ে দিতে কিন্তু অন্য কারোর কাছ থেকে ধার নিতে হবে। কিন্তু দেখো যে আমরা আবার ইজেন্ট ইটি করেছি, আসলে এটা যখন তোমার এখানে অ্যাম ইজ আর অজ আর এই যে এইরকম ভার্বগুলো মেইন ভার্ব হিসেবে থাকে,
তখন তুমি কিন্তু ওটা দিয়েই কাজ করতে পারো। আবার তুমি যদি মনে করো যে ইজ তো এখানে মেইন ভার্ব, আমি এখানে ডাজ ইউজ করব, তাহলে কিন্তু আমেরিকান স্টাইলে এটাও ঠিক আছে। এটা আমরা কিন্তু ব্রিটিশে করতেছি, তাই না? তুমি যদি এটা বলো যে আমি এখানে তো এটা মেইন ভার্ব, তাহলে এটার জন্য আমি ইট আছে, কী পাবো? ডু না ডাজ, অবশ্যই তুমি ডাজ পাবা। তাহলে তুমি ভাববা যে ম্যাম আমি ডাজ দিব আর নেগেটিভ করব। আচ্ছা, আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে তোমাকে এখানে এই যে অ্যাপোস্ট্রফি, দ্যাট মিনস কন্ট্রাডিক্টরি যে ফর্মটা, সেটা ইউজ করতে হবে। তুমি কিন্তু এখানে ডাজ নট ইট করতে পারবে না, তাহলে কিন্তু আবার তোমার নাম্বার জিরো হয়ে যাবে। তোমাকে কিন্তু বলা হয়েছে এখানে অলওয়েজ কন্ট্রাডিকশন ইউজ করার জন্য, তার মানে তুমি ডাজেন্ট করতে হবে, একটা অ্যাপোস্ট্রফির ব্যবহার এখানে নিতে হবে। তো তোমরা আমাদের সঙ্গেই থাকো, আমরা কিন্তু আস্তে আস্তে এই বিষয়গুলোই দেখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনও যারা ক্লাসটি শেয়ার করোনি, প্লিজ দ্রুত শেয়ার করে দাও, কারণ জানো আজকে আমাদের টাইম খুব বেশি লিমিটেড, অনলি ফর 40 মিনিটস। ওকে, সেই 40 মিনিটসের মধ্যে আমরা কিন্তু অনেক কিছুই করবো, আমাদের কিন্তু আসল আকর্ষণ সব রয়েছে, তাই না? আর আমরা কিন্তু তোমাদের দিয়ে অনেক কাজ করতে দিব, দেখি কে বেশি আগে করতে পারো। তো চলো দেখি বন্ধুরা, তোমরা কে কী বলছো একটু দেখে নেই, আর যারা এখনও ভিডিওটি শেয়ার করোনি তারা প্লিজ শেয়ার করে দাও। সবুজ হাসান স্যার আছেন, ধন্যবাদ স্যার। স্যার বলছে নাইস, অনেক সুন্দর হচ্ছে, থ্যাংক ইউ স্যার। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি যে মাহমুদুল ইসলাম বলছেন যে ট্যাগ কোয়েশ্চেন অলওয়েজ হার্ড থিং ফর স্টুডেন্টস, বাট ইউর প্রেজেন্টেশন কুড মেক ইট ইজি ফর দেম, থ্যাংকস। হ্যাঁ স্যার, অবশ্যই চেষ্টা করবো এটা সহজ করে দেওয়ার জন্য। জাহাঙ্গীর হোসেন স্যার দেখতেছেন, এক্সিলেন্ট ক্লাস, থ্যাংক ইউ স্যার। আব্দুল বাতেন স্যার দেখতেছেন, গুড স্টার্টিং, থ্যাংক ইউ স্যার। আচ্ছা, আমরা এখানে অনেককে দেখতে পাচ্ছি, ধন্যবাদ সবার সাথে থাকার জন্য। এবার কিন্তু আমরা আমাদের উদাহরণগুলোতে চলে যাব। আর শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অনেক বেশি কম্পিটিটিভ হইবা যে আমরা কে আগে ম্যামকে উত্তরটা সেন্ড করতে পারি, তাই না? তো চলো আগে আমরা একটু কিছু দেখে নিই, তারপরে হচ্ছে উত্তর দিবা তোমরা, তোমাদের জন্য কুইজ টাইম চলে আসবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো দুই নম্বরে বলা হয়েছে কি জানো, যে সালাম রাইটস এ লেটার। আচ্ছা, মানে কি বলো তো, যে সালাম একটি চিঠি লিখে। এবার আমি তাদের প্রশ্ন করবো, এই লিখে না, তুমি দেখো এটা কিন্তু পজিটিভ সেন্স প্রকাশ করছে, এটি কিন্তু নাবোধক নয়, তার মানে অ্যাফার্মেটিভ, তাই তো? যে সালাম রাইটস এ লেটার, সালাম একটি চিঠি লিখে, আমাকে প্রশ্ন করতে হবে কি লিখে না কে? ও হ্যাঁ ম্যাম, লিখে তো। আচ্ছা, এবার তুমি দেখো যে, আচ্ছা আমি এখানে একটা তাক দিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, লাস্টে আমি একটা ইন্টারোগেশন মার্ক দিয়ে রাখছি। এবার তুমি খেয়াল করো, সালামটা কি নাউন নাকি প্রোনাউন? সালাম তো একজনের নাম, তাই না? তার মানে এটা নাউন, তাহলে নাউন থাকলে তুমি এর জন্য কী নিবা? প্রোনাউন। তো সালামের জন্য আমরা কী প্রোনাউন পাচ্ছি বলো তো? সালামের জন্য আমরা প্রোনাউন পারবো অবশ্যই, যেহেতু ছেলে মানুষ হি পাবো, তাই না? বলো এই যে হি, তুমি লাস্টে একটা নিয়েই নাও, তোমার এটা ঝামেলা শেষ। এবার ফ্যাক্ট হচ্ছে যে ম্যাম এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, দেখো সরাসরি কী রয়েছে, রাইটস মানে কি মেইন ভার্ব চলে গেছে। এবার তোমার নিজের নেই, তার মানে কি, বারবার আমি বলছি আমার নিজের নেই, তাহলে আমি আটকিয়ে গেছি, আমি কী করবো, অন্যের কাছ থেকে হেল্প নিব। আমি কার কাছ থেকে হেল্প নিব বলো তো? আমরা জানি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? আমরা টেন্স ওয়াইজ ক্লাসটা কিন্তু আজকের করে যাব। আচ্ছা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা জানি কে আমাকে সাহায্য করে বলো তো, যখন আমরা ইন্টারোগেটিভ করি। এর আগে তোমরা আমার কিন্তু খুলনা বিভাগের টেন্সের ক্লাসটা, মানে ঠিক এখন না, এরপরে গিয়ে দেখে আসবা, তাহলে তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট ডু অথবা ডাজ হেল্প করে, তাই না? আচ্ছা, সালাম তো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমরা কী পাবো, অবশ্যই ডাজ পাবো। এখন দেখো তুমি এখানে কোনো সাহায্যকারী ভার্ব নেই, রাইটস আছে, তার মানে বুঝতেই পারছো যে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এখানে কে আমাকে হেল্প করবে, ডাজ। আর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ, তুমি উত্তর করবা কি সে বলো তো, নেগেটিভে, তাহলে ডাজেন্ট করো, তুমি কিন্তু ডাজ নট করবা না। আমি তোমাকে বারবারই বলছি কি, যে তোমাকে এখানে অ্যাপোস্ট্রফি ইউজ করতে হবে, ডাজেন্ট। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা খুব করে মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি অবশ্যই অবশ্যই তোমার যখন পরীক্ষায় অ্যান্সার স্ক্রিপ্টে লিখতেছো এই উত্তরটা, তখন তোমাকে এই যে প্রশ্নটা তুলে তারপরে উত্তর লিখতে হবে, নাহলে কিন্তু আসলে আমরা বুঝবো না যে তুমি এটা কী বলতে চাচ্ছ। আর আরেকটা ঘটনা রয়েছে, তুমি যখন ইম্পারেটিভ সেন্টেন্স আসবা,
এরকম কিন্তু ট্যাগ আসে আমাদের মাঝে মধ্যে, তাই না? তখন দেখা যাচ্ছে যে আমরা কিন্তু পরে ওগুলো আলোচনা করব, ওখানে দেখা যায় যে অনেক সময় উইল ইউ অথবা ওন্ট ইউ দুটোই কারেক্ট অ্যান্সার হয়। দেখা যাচ্ছে তুমি যদি প্রশ্নটা উঠিয়ে না উত্তর লেখো, আমার যখন আমি খাতা এক্সামাইন করি তখন কি করি, একটা অ্যান্সার স্ক্রিপ্ট দেখেই কিন্তু চালিয়ে যাই। দেখা যায় আমাদের এটা কয়েকবার দেখতে দেখতে মুখস্থ হয়ে যায় যে উত্তর হচ্ছে কি, ইজেন্ট ইট, ডাজেন্ট হি, ডোন্ট দে। তাহলে কি হবে, তুমি দেখা গেছে যে আমার অ্যান্সার স্ক্রিপ্টে রয়েছে উইল ইউ, কিন্তু তুমি করেছো ওন্ট ইউ, সেটাও কারেক্ট, কিন্তু আমি তো আর এত দেখবো না। তখন দেখা যায় যে আমার অ্যান্সার স্ক্রিপ্টে যেটা আছে আমি এটা পাইনি, তখন কেটে দিব। আর তুমি যখন এই যে এটা লিখে করবা তখন কিন্তু আমি এটা দেখতে বাধ্য যে ও হ্যাঁ বাচ্চাটা এটা করলো, এটাও তো হবে। এই জন্য বারবার তোমাদের কাছে আমার এটা পরামর্শ থাকবে যে তোমরা অবশ্যই ট্যাগ কোয়েশ্চেনটা, মানে যে তোমার পরীক্ষায় যে প্রশ্ন স্টেটমেন্টটি থাকে একটু তুলে তারপর উত্তরটা করবা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো যে কি আমরা তাহলে কি পেলাম বলো তো, যে সালাম রাইটস এ লেটার, সালামের চিঠি লিখে, ডাজেন্ট হি এআই লিখে না, হ্যাঁ লিখে তো। আচ্ছা এবার তাহলে এরকম তোমরা এবার আমাকে একটু দ্রুত করে দিবা, কে আগে করতে পারো আমি দেখি। এবার হচ্ছে গিয়ে আমরা পাচ্ছি এখানে আমাদের শুরু হচ্ছে নাম কি, রেহানা দিয়ে। অ্যান্ড রেহানা ছেলে মানুষের নাম না মেয়ে মানুষের নাম, তুমি দ্রুত এটুকু আগে লিখে ফেলো। তারপর আমি দিলাম কি, রেহানা ড্রিঙ্কস ওয়াটার, রেহানা পানি পান কর। এই যে আমরা প্রথম যেটা করলাম আমি কিন্তু তোমাকে এটার আলোকেই দিয়েছি, এবার দ্রুত এটা করে ফেলো তো, কে আগে করতে পারো আমি দেখতে যাচ্ছি। এর মধ্যে আমি আরেকটা দিয়ে রাখি, চার নম্বরে কি রয়েছে বলো তো, যে দে গো টু স্কুল, তারা স্কুলে যায়। এটা কি আমি কিন্তু একই সিস্টেমে করিয়ে যাচ্ছি। আরেকটা করতে দিচ্ছি তোমাদের, এগুলো কিন্তু আমি তোমাদের কাছ থেকে উত্তর পেতে যাচ্ছি, আর আমি তো আছি তোমাদের উত্তর করে দেওয়ার জন্য, কিন্তু প্রথমে তোমরা আমাকে করে দাও যে হি ডাজেন্ট প্লে ফুটবল। আচ্ছা ছয় নম্বর আরেকটা দিয়ে দিই এখানে তোমাদের, ইউ ডোন্ট ডু দিস। সাত নম্বর আরেকটা লাস্ট ওয়ান তোমাদের জন্য আপাতত থাকলো, এরপরে কিন্তু আমি কমেন্টগুলো দেখবো যে কে আমাকে উত্তর দিচ্ছ, যে উই ওয়াচ এ টিভি প্রোগ্রাম। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলতে পারো যে ম্যাম আপনি তো আমাকে মাত্র একটাই বুঝিয়ে দিলেন এখন পর্যন্ত, আর এতগুলো কাজ করতে দিলেন। আসলে ঘটনা হচ্ছে কি জানো, যে একটার সঙ্গেই কিন্তু বাকি সব কয়টা রিলেটেড। তুমি তো স্টুডেন্ট, তোমার কাজ হচ্ছে যে তোমার এই যে সৃজনশীলতা মেধার বিকাশ ঘটানো। আমি তোমাকে জাস্ট একটা ক্লু দিয়ে দিব, তুমি ভুল করো কোনো প্রবলেম নেই, কারণ তুমি স্টুডেন্ট তুমি ভুল করবা, আর অ্যাজ এ টিচার আমারও তো ভুল হতে পারে, সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে তোমাকে কাজ করতে হবে এবং তোমাকে অনেক বেশি কম্পিটিটিভ হতে হবে যে আমি আগে পারলাম কি না। আর আমি তোমাদের উত্তরগুলো করে দেওয়ার জন্য তো আছি, তাই না? আমি কিন্তু একই আঙ্গিকে করব, তাই আমি তোমাদের একটা মাত্র করে দেওয়ার পর এতগুলো কাজ দিয়ে দিলাম, তো দেখি কে আগে করতে পারো। আর সবসময় মনে রাখবা যে বাক্যটা যদি পজিটিভ থাকে তাহলে নেগেটিভ করবা, নেগেটিভ থাকলে পজিটিভ করবা। হ্যাঁ আর শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা এখনও ক্লাসটা শেয়ার করোনি প্লিজ ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও। আচ্ছা আমি এখানে রহিম নিহাদকে দেখতে পাচ্ছি, ধন্যবাদ তোমাকে, তুমি অনেক উত্তর দিয়েছ। আসলে তোমরা যদি নাম্বার ওয়াইজ উত্তরটা দাও তাহলে কিন্তু আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আচ্ছা আমি উত্তরগুলো একটু দেখি, রহিম নিহাদ বললো প্রথমটা যে রেহানার জন্য যে ডাজেন্ট সি। আচ্ছা আমি তোমাদের উত্তরগুলো পরে আগে দেখে নি কে কী করেছ, সুক্তানা চক্রবর্তী ডোন্ট সি, সবুজ হাসান স্যার ডাজেন্ট সি, তোহমিনা খাতুন তো নাইস বলেছে। আচ্ছা তারপরে হচ্ছে যে রহিম নিয়াদ দে গোড স্কুলের জন্য ডোন্ট দে করেছো, তাই না? আচ্ছা আমি সবাই করতে থাকুক উত্তরগুলো, আমি এখনই কারেক্ট উত্তর বলছি না। তারপরেটা তুমি করেছো কি, যে হি ডাজ নট প্লে, ডাজ হি। আচ্ছা ঠিক আছে করতে থাকো। তারপরেরটা উত্তর দিয়েছো ডু ইউ, তারপরেরটা হচ্ছে দিয়েছো ডোন্ট উই, তাই না? আচ্ছা তোমার উত্তর দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখনও কারেক্ট অ্যান্সার কিনা সেটা বলে দিচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, এখানে ফাতেমা ইয়াসমিন মুন আমাকে একটা পরামর্শ দিয়েছেন যে মেন ভার্ব থাকলে ডু ভার্ব নিব, আর হেল্পিং ভার্ব থাকলে সেটাই বসবে, এভাবে বললে আরো সহজ হয়। হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমরা পর্যায়ক্রমে বলতে থাকবো। আচ্ছা মাকসুদ বলছে দ্য এজিয়েস্ট টপিক ফর ক্লাস 9-10। হ্যাঁ আমারও কাছে তাই মনে হয় গো, আসলে এজিয়েস্ট, কিন্তু এর মধ্যে একটু কিছু কিন্তু রয়েছে। আচ্ছা তুমি এখানে বলেছো কন্ট্রাডিক্টরি নয় কন্ট্রাকশান। হ্যাঁ অবশ্যই কন্ট্রাকশান ফর্ম, আমি কন্ট্রাডিক্টরি বলতে বলেছিলাম প্রথমে, যেটি ক্রস মিন করবে সেটাকে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি সবুজ স্যার বলেছেন যে ফ্রন্ট সাইজ আর একটু বড় করে দিলে ভালো হয়। ও আচ্ছা স্যার, হ্যাঁ স্যার অবশ্যই চেষ্টা করছি। আকবর হাসান বলছেন ভেরি নাইস প্রেজেন্টেশন। আচ্ছা আমরা অনেককে দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আছে, আমরা এবার কারেক্ট উত্তরে চলে যাব। রহিম নিহাদ না ইয়ে আবার করেছি কি নাম্বার ওয়াইজ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি ফারুক হোসাইন আছে আমাদের সঙ্গে, নাম্বার ওয়াইজ উত্তর করে দিয়েছে, ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই দেখলাম ভালো উত্তর করে দিয়েছো, নাম্বার ওয়াইজ করে দিয়েছো, খুব ভালো হয়েছে, তোমাদের প্রায় উত্তরগুলোই সঠিক রয়েছে। এবার আমি তোমাদের একটু সবার উদ্দেশ্যেই করে দেই, ঠিক আছে? দেখো যে রেহানা ড্রিঙ্কস ওয়াটার, এখানে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব নেই, তাহলে তুমি এটা খেয়াল করো যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট। ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কস থাকলে তুমি মোটামুটি বুঝে নিবা যেখানে কী ডাজ। তাহলে রেহানা আসলে কি একটা মেয়ে মানুষ, তার জন্য আমরা প্রোনাউন কি পাবো বলো তো? তার জন্য কিন্তু আমরা প্রোনাউন দেখো এখানে সি পাচ্ছি, আর বাক্যটা যেহেতু পজিটিভ তুমি উত্তর করো নেগেটিভে, তার মানে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, তাহলে হলো কি যে ডাজেন্ট সি। আসলে আমি বারবার পজিটিভ বলছি কারণ কি জানো, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে হয়তো অ্যাফার্মেটিভ নেগেটিভ মাথায় রাখতে একটু তোমাকে কিছু মনে হতে পারে, কিন্তু আমরা কিন্তু পজিটিভ আর নেগেটিভ কথাটা খুব ভালো বুঝি, তাই না? যে পজিটিভ হচ্ছে কোনো কিছু প্লাস পয়েন্ট, আর নেগেটিভ হচ্ছে যেটা নাবোধক কিছু। এই জন্য কিন্তু আমি বারবার বলছি, আসলে এখানে একটা বিষয়টা হচ্ছে অ্যাফার্মেটিভ, কিন্তু তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমি পজিটিভ বলছি। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তারপরে দেখো যে দে গো টু স্কুল। আচ্ছা দে, দে এর জন্য কিন্তু আমরা আবারও প্রোনাউন কী পাবো? দেই পাবো। আর গো তার মানে দেখো যে এখানে কিন্তু কোনো এস বাই এস নেই, আর আমি তো জানি দে মানে অনেকগুলো, তারা অনেকটি না হচ্ছে গিয়ে, তাহলে এটা কি প্লুরাল ফর্ম, তার প্লুরালের জন্য আমরা কী নিবো গো? ডু নিবো, তাই না? যেহেতু এটা আছে অ্যাফার্মেটিভে তুমি কী করবা? ডোন্ট দে। আচ্ছা এরপরে পাঁচ নাম্বারে দেখো যে হি ডাজেন্ট প্লে ফুটবল, এবার কিন্তু তুমি একটু চেঞ্জ দেখছো, সেটা হচ্ছে ডাজেন্ট রয়েছে, তাই না? তার মানে এটা কি নেগেটিভ করা আছে, তোমাকে অ্যাফার্মেটিভ করতে হবে। আচ্ছা হি তো এখানে প্রোনাউন তুমি পেয়ে গেছো, সেটা রেখে দাও যে সে ফুটবল খেলে না। এ খেলে কি? না না ম্যাম খেলে না। এই দেখো আমি কিন্তু প্রশ্ন করেছি উত্তরও পেয়ে গেছি, কি যে হি ডাজেন্ট প্লে ফুটবল, এটার উপর আমি কী প্রশ্ন করলাম? এ খেলে, তোমরা তুমি বলছো না ম্যাম খেলে না। এই দেখো আমি প্রশ্ন করে উত্তর পাচ্ছি, সেটাই হচ্ছে তোমার ট্যাগ কোয়েশ্চেন, তাই না? তাহলে তুমি এটা কী করবা? অবশ্যই তুমি করবা এখানে ডাজ হি। এরপরে দেখো যে ইউ ডোন্ট ডু দিস, এখানে ইউ কিন্তু নিজেই প্রোনাউন, তাহলে তুমি এখানে ইউ রেখে দাও, আর এটা আছে কি নেগেটিভে, তার মানে তুমি উত্তর করবা কি অ্যাফার্মেটিভে, ডু ইউ। এরপরে দেখো যে উই ওয়াচ এ টেলিভি বা টিভি প্রোগ্রাম, তাই না? আমরা এটা টিভি প্রোগ্রাম দেখি, দেখি না? দেখি তো, তাহলে কী করবা বলো? এটা রয়েছে প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে তোমাকে আবারও উই যেহেতু প্লুরাল, কী করবা তুমি? ডোন্ট, যেহেতু এটা অ্যাফার্মেটিভ রয়েছে নেগেটিভ করো যে ডোন্ট উই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কিন্তু এটা দেখলাম আসলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। এবার এটা যদি পাস্ট হয় তাহলে আমরা কী দেখবো? আসলে ট্যাগ কোয়েশ্চেনের ক্লাস কিন্তু আমাদের পার্ট পার্ট করে অনেকগুলো ক্লাস হয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থাকবা। এবার তুমি বলবা যে ম্যাম এটা তো আমার কাছে একেবারেই ইজি টপিক, এটা নিয়ে এত কথা বলার কী আছে, তাই না? হ্যাঁ তোমার কাছে ইজি হতে পারে কিন্তু সবার কাছেই না হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে তুমি স্টুডেন্ট, তোমার কাজ হচ্ছে শিখা এবং শিখা, তাই না? তোমাকে শিখতেই হবে, তুমি হচ্ছে যত করবা তোমার মধ্যে আরও নতুনত্ব কিছু আসতে হতে পারে। আর ট্যাগ কোয়েশ্চেনে কিন্তু কিছু কিছু আবার ব্যতিক্রমধর্মী জিনিস রয়েছে, আমরা কিন্তু পর্যায়ক্রমে দেখে যাব, তাই না? আর তোমরা তো একটা জিনিস এর আগের ক্লাসে আমার দেখেছো যে ছোটো বলেও কোনো কিছুকে আমরা আসলে নেগলেক্ট করব না, তাই না?
তাহলে ট্যাগ কোয়েশ্চেন অনেক সহজ হতে পারে, কিন্তু দেখা যায় আমরা আবার ম্যাক্সিমাম স্টুডেন্টই এখানে পাঁচে পাঁচ পাই না, মিনিমাম চার হয়ে যায়। আমরা হচ্ছে সব বিষয়গুলোর আগে দেখবো, তাহলে আমরা যেহেতু আজকে পার্ট ওয়ান ক্লাস নিচ্ছি, তাই আমরা প্রথমে আসলে ইজি বিষয়গুলোই দেখে নেই, আমরা কিন্তু আস্তে আস্তে ব্যতিক্রমধর্মী জিনিসগুলোতে যাব, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলছি, তোমরা যারা এখনও আমার ক্লাসটা শেয়ার করনি তারা ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমাদের আবারও বলতেছি যে তোমাদের যদি আরও বেশি বেশি ক্লাসের প্রয়োজন হয় আমার, তাহলে আমি তো দেখা যাচ্ছে যে তোমাদের আজকে রিভিশনাল অনলাইনে এক তিন মাত্র ক্লাস নিতে সুযোগ পাচ্ছি, তাই না? তাহলে তোমার যদি আরও বেশি ক্লাসের প্রয়োজন হয়, আরও বেশি ডিটেলসের প্রয়োজন হয়, তাহলে কিন্তু তোমরা আমার ইউটিউব আইডি ইংলিশ উইথ রাফিয়া ম্যাম ভিজিট করে আসতে পারো। সেখানে কিন্তু তোমরা প্রায় অনেক ক্লাস পাবা, তুমি দেখেই শেষ করতে পারবা না, তোমার যে ক্লাস প্রয়োজন তুমি কিন্তু সেটাই পাবা, ওখানে ঘুরে আসতে পারো। আর অবশ্যই তোমরা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে থাকবা, তাই না? তো দেখি তোমরা এর মধ্যে কে কী বলছো। জাহাঙ্গীর হোসেন স্যার বলতেছেন যে খুব সুন্দর বোঝানো হচ্ছে সহজ করে, আসলে স্যার চেষ্টা করতেছি আর কি। আচ্ছা, এবার আমরা হচ্ছে পাস্ট ইনডেফিনিটে দেখে নিই। চলো, যে পাস্ট ইনডেফিনিটে তোমাদের জন্য এখানে আমি একটা এক্সাম্পল রাখছি, দেখো, যে সহজ এক্সাম্পলও রাখছি কিন্তু জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্য, যে ইউ প্লেড ফুটবল। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, দেখো এবার এখানে তোমার রয়েছে ইউ প্রোনাউন নিজেই, তাহলে তুমি এখানে আগে একটু চোখ বন্ধ করে ইউ বসিয়ে দাও, এখানে কিন্তু তোমার চোখ খুলে রাখার কোনো দরকার নেই। এবার দেখো এখানে রয়েছে প্লেড, তার মানে পাস্ট ফর্ম আর কোনো সাহায্যকারী ভার্ব নেই, তাহলে পাস্ট থাকলে আমাকে কে হেল্প করবে বলো তো? ডিড। হ্যাঁ, এবার কিন্তু বাক্যটা অ্যাফার্মেটিভ, ভুল হয়ে যায় তো আমার এখানে, তাই না? নেগেটিভ করতে ভুলে যায়, খুব সহজ কিন্তু নেগেটিভ করতেই ভুলে যায়। তাহলে তুমি কী দিবা, নট দাও? তাহলে কিসের সঙ্গে নট দিবা বলো তো? ডিডের সঙ্গে। হ্যাঁ, তুমি কি এখন ডিড নট বসিয়ে দিবা? তুমি কি এভাবে ডিড নট খুব সুন্দর করে বসাবা? না, তোমাকে এখানে কন্ট্রাকশনটা ইউজ করতে হবে, তার মানে ডিড এন অ্যাপোস্ট্রফি টি, ডিডেন্ট ইউ, বোঝা গেছে? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি বাকিগুলো লিখতেছি, তোমরা ঝটপট উত্তরটা আমাকে করে দাও। হ্যাঁ, এবার আমি দিলাম যে রিদওয়ান ওয়ার্কড হার্ড। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, দেখি তোমরা কিন্তু নাম্বার ওয়াইজ উত্তরটা আমাকে পাঠাও। তারপরে দিলাম রাদিয়া ডিডেন্ট, তার মানে ডিড নট টেক টি। তোমার এখানে প্রশ্নে কিন্তু এটা ডিড নটও থাকতে পারে, ডিডেন্টও থাকতে পারে, কিন্তু উত্তরে তোমাকে যেটা করতে বললাম সেটাই করবা। রাদিয়া ডিডেন্ট টেক টি। এখানে আসলে রাদিয়া রিদওয়ান এ দুইটা হচ্ছে আমার ছেলে মেয়ের নাম, এই যে তোমাদের সঙ্গে ক্লাসে আসি, আমার রিদওয়ান বাবু কিন্তু অনেক ছোট, মাত্র দেড় বছর বয়স। তাহলে তোমাদের যে আমি এক ঘন্টা লাইভে থাকি, আমার বাচ্চাটি কিন্তু আমার থেকে অনেক দূরে থাকে, আর সে কিন্তু অনেক বিরক্ত করে, অনেকটা আমাকে কাছে পেতে যায়, তারপরও সময় দিতে পারি না, তখন এই যে ক্লাসের মধ্যেই একটু জাস্ট স্মরণ করি আর তোমাদেরকেও জানানো হয় আর কি, বুঝছো? অ্যান্ড এটা ভাবিও না যে ম্যাম শুধু ছেলে আর মেয়ের নাম ইউজ করছে, আসলে অন্ততপক্ষে আমি ওদের এখন সময় না দিতে পারলেও একটু নামটা ইউজ করার চেষ্টা করছি। হ্যাঁ, আচ্ছা, আর রাদিয়া কিন্তু আমার মেয়ে, ও একটু বড় হয়েছে, পাঁচ বছর। আচ্ছা, এখানে একটু অবশ্য পার্সোনাল আলাপ করে ফেললাম। আচ্ছা, এবার দেখো চার নাম্বারে কী রয়েছে, যে দে ডিড নট গো দেয়ার, তারা সেখানে যায় না, যায় কি, তাই না? দেখি উত্তরটা তোমার, আমরা আমার লেখা শেষ হওয়ার আগে তোমাদের আমি উত্তরটা দেখতে চাই। এবার দেখি কী লিখতেছ, দ্য পেন রোট ওয়েল। এবার তোমাকে আমি আর একটু ব্যতিক্রম দিলাম, এবার দেখি এটা করতে পারো কি না, আমি আছি করে দেওয়ার জন্য, যে আই অ্যাম এ টিচার, আর এই রিলেটেড আরেকটা দিলাম ইউ আর স্টুডেন্টস।
হ্যাঁ, এই দুইটা কিন্তু একটু এর মধ্যে এটা থেকে আলাদা, আমি করে দিব অবশ্যই, তারপরে তোমরা যদি আগে করে দিতে পারো খুব ভালো হয়। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তো দেখি দ্রুত কে আগে উত্তর পাঠাতে পারছো। আমি কিন্তু বলেছিলাম যে আমার লেখা আছে, সর আগেই তুমি আমাকে উত্তর পাঠিয়ে দিবা। আচ্ছা আমি উত্তর দেখতে পাচ্ছি কয়েকটা, কিন্তু আমি আসলে নাম্বার ওয়াইজ উত্তরটা চাচ্ছিলাম। এখানে আমাকে রবিউল হক 3 নম্বরের উত্তর দেখতে পাচ্ছি দিয়েছে, ডিড সি। আচ্ছা আমি উত্তরগুলো জাস্ট এখন দেখে নেব আমি কোনটা কারেক্ট উত্তর বলবো না। হ্যাঁ রহিম নিহাদ বলেছো কি 3 নম্বরের উত্তর হচ্ছে ডাজেন্ট সি, 4 নম্বরে ডোন্ট দে ডাজ হি ডু ইউ আর ডু উই। আচ্ছা রবিউল হক 2 নম্বরে বলছে যে ডিডেন্ট হি 3 নম্বরে ডিড সি। আছে তোমরা করে যাও, আমি জাস্ট উত্তরগুলো দেখে নিচ্ছি। আমি কিন্তু কাউসার স্বাদ দেখতে পাচ্ছি আমাদের দেখছেন, ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ ধন্যবাদ স্যার আপনাকেও। আচ্ছা তোমরা আমি দেখতে পাচ্ছি যে ফারুক হোসাইন 1 নম্বর ওয়াইজ উত্তর দিয়েছে যে 2 নম্বরে ডিডেন্ট হি, 3-এ হচ্ছে ডিড সি, 4-এ হচ্ছে ডিড দে, 5-এ ডিডেন্ট ইট, আর 6-এ এইন্ট আই, 7-এ হচ্ছে আরেন্ট ইউ। ধন্যবাদ। সঠিক উত্তর কিনা আমি এখনো বলে দিচ্ছি না, আমরা আসলে আরো বাকিগুলোর উত্তর দেখতে যাচ্ছি। রহিম নিহাদ উত্তর দিয়েছ, মোরাল্লই কথা শোন উত্তর দিয়েছে। আচ্ছা আমরা অনেক উত্তর কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আবুল হাসান স্যার আমাদের অনেক পরামর্শ দিয়েছেন যে 90 অ্যাঙ্গেলে না দাঁড়ানোর কথা বলেছেন, ফ্রন্ট একটু বড়, আর ডাস্টার দিয়ে মোছার কথা স্যার বলেছেন। আসলে ডাস্টার দিয়ে বোর্ডটা ভালো মোছে না স্যার, সেই প্রবলেম, এই জন্য টিস্যু ইউজ করার কি। অবশ্যই পরামর্শ দেওয়ার জন্য স্যার অনেক ধন্যবাদ। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু অনেক উত্তরই দিয়েছো, চলো এবার তোমাদের উত্তরগুলো আমরা করে দেই। আচ্ছা হ্যাঁ, আমরা কিন্তু বলেছিলাম আগে যে আমাদের টাইম খুব লিমিটেড, 10:20 আমাদের কিন্তু আরেকজন টিচার আসবে, আমাদের কিন্তু এর মধ্যে ক্লাসটা শেষ করতে হবে, তাই না? তো চলো আমরা দেখি যে রিদওয়ান ওয়ার্কড হার্ড, তাই না? তাহলে তুমি এখানে দেখতে পাচ্ছ যে এখানে পাস্ট ফর্ম রয়েছে আর এটা রয়েছে অ্যাফার্মেটিভ। তাহলে তুমি রিদওয়ান তো ছেলে মানুষ, দিয়ে দেওয়ার জন্য হি আর কি দিবা, পাস্ট যেহেতু রয়েছে তুমি এখানে করবা ডিডেন্ট হি। আচ্ছা তারপরে দেখো যে রাদিয়া ডিডেন্ট টেক টি, মানে কি বলো তো, রাদিয়া চা খাই না। হ্যাঁ তোমাকে এখানে আমি আরেকটু গুরুত্বপূর্ণ অন্য একটা বিষয় শিখিয়ে দিই, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো যে আমরা জানি যে চা তো একটা লিকুইড জিনিস, আমরা লিকুইড জিনিস পান করার ক্ষেত্রে কিন্তু প্রায় ড্রিঙ্ক ইউজ করি না? হ্যাঁ আমরা ড্রিঙ্ক ইউজ করি তো, আই ড্রিঙ্ক ওয়াটার, তাই না? কিন্তু এখানে দেখো যে আমি কেন বললাম রাদিয়া ডিডেন্ট টেক টি, এখানে কিন্তু একটা ডিফারেন্স রয়েছে। ডিফারেন্সটা হচ্ছে যখন তুমি কোনো জিনিস চুমুক দিয়ে খাচ্ছ তখন তুমি টেক দিবা, আর যখন তুমি সরাসরি খাচ্ছ তখন তুমি দিবা ড্রিঙ্ক। যেমন আমরা পানি কিন্তু জাস্ট খেয়ে ফেলি, এটা একদম চুমুক দিয়ে দিয়ে খাই না, গরম হয় না তো। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে যখন কফি খাচ্ছি, চা খাচ্ছি, তখন কিন্তু আমরা অনেকটা ধোঁয়া উড়ে, আমরা কিন্তু এটা চুমুক দিয়েই খাই, একটা না খেয়ে নিই না, তাই আমরা এখানে টেক ইউজ করবো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এখানে বিষয় হচ্ছে যেটা আছে নেগেটিভে উত্তর করতে হবে তোমাকে পজিটিভ। তাহলে রাদিয়া তো একটা মেয়ে মানুষের নাম, তাই না বলো? তাহলে তুমি এর জন্য সি করবা, আর যেহেতু পাস্ট রেড ডিড তুমি দেখতেই পাচ্ছ ডিড সি, এটা কিন্তু আরও সহজ, তাই না? এবার দেখো যে দে ডিডেন্ট গো দেয়ার, তারা সেখানে যায় না। এই যায় কি? না না ম্যাম যাই না। তাহলে কিন্তু নট রয়েছে, তোমাকে তুমি নটটাকে উড়িয়ে দাও, কি দিবার ডিড দে, প্রোনাউন কিন্তু এখানে দে অলরেডি রয়েছে। এরপর দেখো যেটা পেন রোট ওয়েল, এবার হচ্ছে বিষয় যে এটা হচ্ছে গিয়ে তোমার পাস্ট ফর্ম, তাই না? আর এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে এটা অ্যাফার্মেটিভ রয়েছে, তুমি নেগেটিভ করে দাও তার মানে তোমার হচ্ছে ডিডেন্ট চলে আসছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে ম্যাম এখানে তো পেন, পেনের জন্য আমি কী দিবো, যে পেনটা ভালো লিখেছিল, ভালো তো লিখেছিল, লিখেছিল তাহলে তুমি কী দিবা? পেনের জন্য আমরা প্রোনাউন কী পাবো গো বলো তো? ইট, ডিডেন্ট ইট। এবার ফ্যাক্ট হচ্ছে আই অ্যাম এ টিচার, আমি হচ্ছে একজন শিক্ষক, শিক্ষক নই কি? এ জায়গায় তুমি আসলে তো তুমি সিস্টেম অনুযায়ী কী করবা যে ম্যাম অ্যাম ইন টাই করবো, কিন্তু ট্যাগ কোশ্চেনে এখানে অ্যাম ইন টাই হয় না, তুমি এটা করবা এইন্ট আই
আসলে একসঙ্গে হয়ে গেল লেখাটা, অথবা তুমি এখানে করতে পারো আরেন্ট আই, আয়ের জন্য এখানে কিন্তু তোমাকে আরেন্ট আই করতে হবে, এটা হচ্ছে তোমার ট্যাগের নিয়ম, তাই না? আমি তো আয়ের সঙ্গে মাঝে মধ্যে আর বা ওয়ার কিন্তু দেখতেছি, তাই না? কমপ্লিটিংয়ে আমরা উইস টুইস থাকলে কি দেখছি, ওয়ার দেখছি, এখানেও দেখলাম আরেন্ট, এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। এবার দেখো হচ্ছে ইউ আর স্টুডেন্টস, এবার এখানে একটা বিষয় দেখো যে এখানে কিন্তু আর হচ্ছে তোমার মেন ভার্ব, তাহলে কিন্তু তুমি আমেরিকান স্টাইলে তুমি যেহেতু মেন ভার্ব আই, সেই হিসেবে তুমি কিন্তু ডন্ট ইউও করতে পারো, এতটা প্রেজেন্ট ফর্মে রয়েছে ডোন্ট ইউ। আবার তুমি কেউ যদি করো যে আমি ব্রিটিশও করবো যে আরেন্ট ইউ, দুটোই কিন্তু রাইট, এ নিয়ে কিন্তু আমরা কখনো বিতর্কে যাব না, ঠিক আছে? আর আসলে ইংলিশ এমন একটা ব্যাপার, এখানে আসলে বিতর্কে যাওয়া একদম ঠিক না, কোনো কিছু নিয়ে আমরা বিতর্ক করব না, আর ইংলিশে তো আমরা আরও বিতর্ক করব না। তুমি সবসময় বলবা যে হ্যাঁ এটা মনে হয় হতে পারে বা এটা এরকম হলে ভালো হতো, ঠিক আছে? আমরা কিন্তু কোনো বিষয় নিয়ে আমার স্যার এটাই বলে দিয়েছেন, ম্যাম এটাই বলে দিয়েছেন, মানে এটাই হবে, অন্য কিছু হতে পারে না, এ নিয়ে কিন্তু আমরা একদমই বিতর্কে যাব না। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা যারা এখনও ভিডিওটি শেয়ার করোনি, প্লিজ তোমরা ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে অন্য টাইমে হইলেও তোমার ফ্রেন্ডরা দেখার সুযোগ পায়। যদিও আমরা ক্লাসের একেবারে শেষে চলে আসছি, তারপর তোমরা ভিডিওটা শেয়ার করে রাখবা যাতে তোমাদের ফ্রেন্ডরা দেখার সুযোগ পায়। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমরা কিন্তু এখনও শেষ করিনি, আমরা শেষ অবস্থায় আসতে যাচ্ছি আর কি। ওকে মাই ডিয়ার এভরি লার্নার্স, নাও আই ওয়ান্ট টু আস্ক ইউ an IQ test question, and this question is very very interesting to you, so please everyone give me attention and try to give the answer. Very very interesting question and for IQ test. Okay my dear learners, so actually what is my question? This is, suppose I have some flowers at my hand, okay, and you have to tell how many flowers are there at my hand if all the flowers are rose without two, if all the flowers are China rose without two, and if all the flowers are tube rose without two, then how many flowers are there at my hand? Can you tell me? I am again telling, suppose I have some flowers, okay, and you have to tell how many flowers are there at my hand if all the flowers are rose without two, all the flowers are China rose without two, and all the flowers are tube rose without two. Who can tell me the answer? Again I am telling you in Bangla. মনে করো আমার হাতে কিছু ফুল রয়েছে, কিছু সংখ্যক ফুল রয়েছে, তোমাকে বলতে হবে যে আসলে কতটি ফুল রয়েছে, দুইটা, চারটা, ছয়টা, বিশটা, একশোটা। যদি সব ফুলগুলোই গোলাপ হয় দুইটা বাদে, যদি সব ফুলগুলোই রজনীগন্ধা হয় দুইটা বাদে, আর যদি সব ফুলই জবা হয় দুইটা বাজে, তাহলে টোটাল আমার কাছে কতটি ফুল রয়েছে? কে আমাকে উত্তরটা প্রথম দিতে পারো, আমি দেখতে চাচ্ছি। অনেক ইন্টারেস্টিং কোয়েশ্চেন কিন্তু, আর আমি তোমাদের এটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়েও বুঝিয়ে দিচ্ছি, কে উত্তরটা দিতে পারো দেখতে যাচ্ছি আমি। হ্যাঁ, আমার কাছে একটা প্রশ্ন করেছে মোহাম্মদ রহিমুল্লাহ যে এমেন্ট কেন লেখা যায় না, আসলে এটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেনের এভাবে নিয়ম করে দেওয়া হয়েছে যেখানে তোমাকে এইন্ট অথবা আরেন্টি দিতে হবে। আচ্ছা আমি উত্তরটা দেখতে চাচ্ছি। হ্যাঁ, আমার কাছে সবুজ ইসলাম জানতে চাইছি যে কোন ক্লাস পড়ানো হচ্ছে, আসলে আমরা 9-10 এর ট্যাগ কোয়েশ্চেন পড়ছি। কে আমাকে প্রথম উত্তরটা দিতে পারো যে আমার কাছে কতটি ফুল রয়েছে? হ্যাঁ, আমি এখানে একজনকে দেখতে পাচ্ছি যে আবু হাসান বিদ্যুৎ বলেছে, একটা উত্তর বলেছো আমাকে, আমি উত্তরটা এখনও তোমাদের বলছি না। মোরাল্লয় কথা শুন বলছে লাস্ট অ্যান্সার ইজ ডাউটেড, লাস্ট অ্যান্সার বলতে ইউ আর স্টুডেন্টস, ওখানে আসলে ওখানে বলা হয়েছিল যে
আমেরিকান স্টাইলে। হ্যাঁ রহিম নিহাদের আমি একটু উত্তর পেয়ে গেছি, কনগ্রাচুলেশন টু ইউ। কিন্তু তার আগে আমি আরেকজনের উত্তর পেয়েছি, আবু হাসান বিদ্যুৎ। আবু হাসান বিদ্যুতের উত্তর পেয়ে গেছি। আসলে বিষয়টা অনেক মজার, এখানে হচ্ছে ফারুক হোসাইন একই উত্তর দিচ্ছ, আমি বুঝতে পারছি না সবাই দেখে দেখে নাকি, এখানে তো ডিফারেন্ট উত্তর হওয়ার কথা ছিল। আসলে মামুন অচিং, ধন্যবাদ মামুন দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। হ্যাঁ ওকে মাই ডিয়ার লার্নার্স, কনগ্রাচুলেশন টু বিদ্যুৎ অ্যাট ফার্স্ট অ্যান্ড দেন টু এভরি ওয়ান। ওকে, বিদ্যুতের উত্তরটা এখানে সঠিক, যা আসলে আমরা উত্তর হচ্ছে তিনটা। কিভাবে? এই যে তুমি আমার এখানে যে তিনটা ফ্রুটস রয়েছে সেটা দিকেই খেয়াল করো, মনে করো এটা হচ্ছে রোজ, আর এটা হচ্ছে তোমার মানে এটা গোলাপ, এটা মনে করো যে তোমার রজনীগন্ধা, আর এটা মনে করো তোমার জবা। আমি কী বলেছিলাম যে দুইটা বাদে সবই গোলাপ, তাহলে তুমি এ দুইটা বাদ দাও তাহলে সবই গোলাপ, বলতে একটা গোলাপ। আবার কি বলেছি, দুইটা বাদে সবই রজনীগন্ধা, তাহলে এই যে এ দুইটা বাদ দিয়ে দাও, সবই রজনীগন্ধা থাকলো। আর কি বলেছিলাম যে দুইটা বাদে সবই তোমার কি জবা, এই দুইটা বাদ দাও তাহলে যে সবই জবা থাকলো, তাহলে টোটাল তিনটা হলো, তাই না? আসলে আমি এখানে ফ্রুট দিয়েই বলতে পারতাম, কিন্তু ফ্রুট দিয়ে বললে তোমরা এখানে উত্তরটা দেখতেই পেতা, এই জন্য এখানে আসলে এটাকে ফ্লাওয়ারের কথা বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আসলে কারেক্ট উত্তর হচ্ছে তিনটা। তোমাদের আইকিউ টেস্ট অনেক ফ্রেশ, তোমাদের অনেক ধন্যবাদ। আর এরকম করে আমরা বিভিন্ন আইকিউ টেস্ট ল্যাঙ্গুয়েজ গেম খেলার মাধ্যমে শিখবো, সঙ্গে তো আমাদের একাডেমিক সিলেবাস আমরা শিখবোই, তাই না? তাহলে তোমাদের সঙ্গে আজকে পার্ট ওয়ান ক্লাসে আমি এখানে বিদায় নিচ্ছি, কারণ 10টা 20 আমাদের আরেকজন টিচার ওয়েট করতেছেন তোমাদের জন্য, তাই না? ওকে লার্নার্স, তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সম্ভবত পরবর্তী বুধবার আবারও সকাল 9টা 40 ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় অংশ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আর দেখতে থেকো আমাদের অনলাইন ক্লাসগুলো, সঙ্গে তোমরা প্রয়োজনে আমার ইউটিউব চ্যানেল ইংলিশ উইথ রাফিয়া ম্যামও ভিজিট করে আসতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।